বিহারে তৈরি শিশুদের কাপ সিরাপ নিয়ে সতর্ক করলো রাজ্যের ড্রাগ কন্ট্রোল। শিশুদের জন্য বিপজ্জনক এই কাপ সিরাপ। বিহারে তৈরি শিশুদের যে কাপ সিরাপ সেটা রাজ্যের শিশুদের জন্য ব্যবহার যথেষ্ট বিপজ্জনক, এমনটাই কিন্তু ড্রাগ কন্ট্রোলের পক্ষ থেকে কিন্তু সতর্ক করা হয়েছে বলে জানা যাচ্ছে। বিহারে তৈরি এই কাপ সিরাপ আলমন্ড কিড কাণ্ডে স্বাস্থ্য সতর্কতা। বিহারে তৈরি শিশুদের কাপ সিরাপ নিয়ে সতর্ক করল রাজ্যের ড্রাগ কন্ট্রোল। চিকিৎসক তাপস প্রামাণিক তিনি এ বিষয়ে কি বলেছেন শুনুন। যে ব্যাচটার কথা এখানে উল্লেখ করা হয়েছে, বেসিক্যালি অ্যালমন্ড কিড সিরাপে যেটা থাকে সেটা হচ্ছে লিভোসেট্রিন হাইড্রোক্লোরাইড অ্যান্ড মন্টিলিউকাস সোডিয়াম। এটা জেনারেলি সর্দি কাশি ব্যবহার করা হয়। এইবার এর ভেতরে একটা ভেজাল বা মেশানো আছে যেটা হচ্ছে ইথিলিন গ্লাইকল। বেসিক্যালি প্রোপিলিন গ্লাইকল বা গ্লিসারিনের জায়গায় এই জিনিসটা ইউজ করা হয়েছে রয়েছে, এবং এটা হচ্ছে একটা কিন্তু ইন্ডাস্ট্রিয়াল টক্সিক সাবস্টেন্সেস। এবং এই জিনিসটা যদি কোনো ওষুধে থাকে, সেই ওষুধ কোনো মানুষ খায় বা বাচ্চারা খায়, তার ক্ষেত্রে কিন্তু কিডনি ফেইলিয়ার হতে পারে, আর তাছাড়া হচ্ছে মেটাবলিক অ্যাসিডোসিস হতে পারে, সিএনএস ডিপ্রেশন হতে পারে, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। এর আগেও একাধিকবার অভিযোগ উঠেছে বেশ কিছু কফ সিরাপে এই ইথিলিন গ্লাইকল পাওয়া গেছে এবং সেগুলো নিষিদ্ধ করা হয়েছে, এবং এগুলো থেকে কিন্তু মানুষের মৃত্যু হতে পারে। এই জন্যই এই ব্যাচটা অ্যাভয়েড করার কথা বলা হয়েছে। এবং এটা শুধুমাত্র একটা নর্মাল অপরাধ নয়, এটা কিন্তু বিরাট বড় অপরাধ। এতে মানুষের জীবন পর্যন্ত চলে যেতে পারে। শিশুদের কাপ সিরাপ নিয়ে সতর্ক করলো রাজ্যের ড্রাগ কন্ট্রোল। এ নিয়ে আমরা কথা বলবো। প্রতিনিধি রমিত ব্যানার্জি রয়েছেন আমার সঙ্গে। রমিত, চিকিৎসকরা তো বলছেন যে শিশুদের এটা অনেক ক্ষতি হতে পারে। এছাড়া তুমি কি জানতে পারছো এই বিষয়ে, আর কি তথ্য রয়েছে তোমার কাছে? একদমই তাই। দেখো, এই বিহারে যে তৈরি হওয়া যেই কাপ সিরাপের কথা বলছে আলমন্ড কিট, তার একটি ব্যাচ নাম্বার দিয়ে সিডিএসইও অর্থাৎ রাজ্যের ড্রাগ কন্ট্রোল এবং কেন্দ্রের ড্রাগ কন্ট্রোল, তারা দুজনেই নোটিফিকেশন জারি করা হয়েছে, অ্যালার্ট করা হয়েছে সমস্ত যত ড্রাগ ডিলার্স রয়েছে, শপকিপার্স রয়েছে, হাসপাতাল রয়েছে, সব জায়গায় যাতে এই ব্যাচকে ব্যান করা হয়। অর্থাৎ এই ব্যাচের যে কাপ সিরাপ তার মধ্যে অ্যাডাল্ট্রেশন রয়েছে, অর্থাৎ এর মধ্যে যেই ইথাইল গ্লাইকল বলে যেই জিনিসটা রয়েছে সেইটা প্রচন্ড ক্ষতিকারক, যেরকম ভাবে চিকিৎসকরা বলছেন। কিন্তু চিকিৎসকদের একটাই কথা, যাতে এই রকম নোটিফিকেশন জারি করে তারপর সচেতনতা, তার থেকে যদি ম্যানুফ্যাকচারিং এর সময় যদি একটু নজর দেওয়া যায়, যাতে এই ধরনের কোনো ঘটনা আর পরবর্তীতে না ঘটে, সেই দিকে যদি একটু ড্রাগ কন্ট্রোল জোর দেয় তাহলে বোধহয় আরেকটু ভালো হতে পারে। কারণ ওষুধ মানে কিন্তু একটা সমস্যায় পড়ে সেই ওষুধটা তখন মানুষ নিচ্ছে, সেই ক্ষেত্রে এই রকম ধরনের ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট, এরকম একদম যেটা মৃত্যু পর্যন্ত আনতে পারে, যেটা খুবই ক্ষতিকারক হতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু আরেকটু নজর দেওয়ার কথা বলছেন চিকিৎসকেরা। ধন্যবাদ রমিত।